নমস্কার বন্ধুরা, নদী মেডিকেল ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজ আমি এমন একটি পোস্ট নিয়ে হাজির হয়েছি, সেটা হলো কাশি। আমি প্রতিদিন এক একটা রোগ নিয়ে চুলচেরা বিশ্লেষণ করি। সেই রোগ কীভাবে হয় এবং কেন হয়, তার উপসর্গ কী এবং কীভাবে তার প্রতিকার সম্ভব, তার পুঙ্খানুপুঙ্খ রূপে আপনাদের সামনে আলোচনা করি। হ্যাঁ, আজ কাশি নিয়ে আলোচনা করব। 1 নম্বর, আবহাওয়া বদল হলে, বদহজম হলে, অতিরিক্ত খাবার খেলে এবং চিনি খেলে কাশির উৎপত্তি হয়। 2 নম্বর, উদরে যথেষ্ট উত্তাপ না থাকলে এবং খাদ্য হজম না হলে তা শ্লেষ্মা হয়ে গিয়ে বায়ুনালীতে হাজির হয়। ফুসফুস তখন সেটা বের করার জন্য চেষ্টা চালায়, তখনই শুরু হয় কাশি। 3 নম্বর, সাধারণ কাশিতে চিকিৎসার তেমন কোনো প্রয়োজন নেই। লবণ মিশ্রিত গরম জলে কুল্লি করলে এই কাশি কমে যায়। 4 নম্বর, গরম গরম খাবার খেতে হবে, ঠান্ডা বা ফ্রিজের জিনিস খাওয়া চলবে না। 5 নম্বর, ডিম, মাংস, বাইরের খাবার বর্জন করলে এবং হালকা খাবার খেলে সহজেই কাশি দেহ থেকে পালাবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবে না। এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলবে না, কারণ আমি এরকম মেডিকেল টিপস প্রতিদিনই আনতে থাকি। তাহলে বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।